ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। রাজপুজা চ্যানেলের নিউ একটি ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আমার তরফ থেকে অনেক ভালোবাসা। তো টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো, আমি আজকে আবার নিয়ে চলে এসেছি নতুন চ্যালেঞ্জ ভিডিও। তো চ্যালেঞ্জ ভিডিওটা আগে একবার করেছি, এটা হচ্ছে পার্ট 2। তো স্নিজিং চ্যালেঞ্জ ভিডিও, বাংলা কথা যাকে বলে হাঁচি চ্যালেঞ্জ ভিডিও। তো আগের দিন করেছিলাম হেয়ার পিন মানে চুলের ক্লিপ দিয়ে, আজকে করব দেশলাই কাঠি দিয়ে। তো জানি না কত দূর কী করতে পারবো, তো চেষ্টা করছি তোমাদের জন্যই শুধু। তো কারণ অনেকেই বলেছে পার্ট 2 নিয়ে আসতে, তো সেই জন্যই আর কি আজকে যে বসে পড়েছি আবার ভিডিও বানানোর জন্য। তো চলো, আদৌ জানি না হাঁচি আসবে কি আসবে না, ভিডিওটা স্টার্ট করা যাক। তো চলো ভিডিওটা স্টার্ট করি। বেশি কথা না বলে, বেশি বকবক করলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, আর অনেকেই দেখতে পছন্দ করে না বড় ভিডিও, সবাই ছোটো ছোটো ভিডিও দেখতে পছন্দ করে। তো চলো ভিডিওটা স্টার্ট করি। হলো না ঠিক মতো, কি হলো? তো চলো চলো আবার ট্রাই করি। পিছনে দিয়ে ট্রাই করি, হ্যাঁ দেখি এদিকটা দিয়ে হয় নাকি। নাকের ঝোল চোখের ঝাল সব বেরিয়ে গেল। একটা হলো। উঠলো না, আমার হয় না জানো না, আবার বিশাল অসুবিধা হয়, আবার কিছুতেই হাঁচি আসে না। অনেককেই দেখেছি এরকম নাকে শুশুরে দিলেই হাঁচি আসে, কিন্তু আমার কিছুতেই আসে না। তো একটা কথা বলি, বাইরে বাচ্চারা খেলছে, তো বাচ্চাদের আওয়াজ আসবে, তোমরা কিছু মনে করো না কেমন। আর ফ্যানটা এতক্ষণ বন্ধ ছিল, ফ্যানটা চালিয়ে নিলাম কারণ আমার বিভৎস গরম লাগছে, আমি কিছুতেই পারছি না। তো ভাবলাম তোমাদের সাথে জোরেই কথা বলি আর ফ্যানটা চালিয়ে বসি, কারণ আমি মানে ভীষণ কষ্ট হচ্ছে, দেখো আমার এগুলো ঘেমে ভীষণ কষ্ট হচ্ছে, তাই ভাবলাম ফ্যানটা চালিয়েই বসি। আর বাচ্চাদের আওয়াজ আসলে তোমরা কিছু আর কি মনে করো না, যেহেতু বাচ্চারা বাইরে খেলছে আর আমি দিনের বেলা বসে ভিডিওটা বানাচ্ছি। এখন কটা বাজে বলো তো? 10টা বাজে সকাল। তো কেউ বাড়িতে নেই, বাবু স্কুলে গেছে। তো ভাবলাম বাবু যখন বাড়িতে নেই তাহলে আমি সুস্থে বসে একটু ভিডিওটা বানাতে পারবো, কারণ বাবু থাকলে আমি কখনোই সুস্থ বসে একটা ভিডিও বানাতে পারি না। নাহলে ও কাঁদবে, নাহলে ফোনটা ধরবে, নাহলে ফোনটা এরকম এরকম ধরে কাঁপিয়ে দেবে, মানে ও একটা না একটা কাজ আছে। তো চলো সেসব কথা বাদ দিই, যেটা করছিলাম সেটাই করি। এনাকে তো কিছুতেই হচ্ছে না, এটাতে দেখি হয় কি হয় না, না হলে আমি কি করব বলো, হচ্ছে না, আর চেষ্টা করি। বাবা একসাথে 3টে। চলো
আবার ট্রাই করি। আমি একা একা হাসি পাচ্ছে যে আমি কী ভিডিও বানাচ্ছি, হাসি দিতে একদম। চলো আবার, তোমরা কিন্তু গুনে রাখবে হ্যাঁ কটা, আমি কিন্তু গুনিনি, প্রথমটা গোনার পর থেকে আমি আর গুনিনি কটা হলো কে জানে, আর একবারে 3টে হয়েছে। এই তোমরা গুনে কমেন্ট করে আমাকে বলো হ্যাঁ কটা হাঁচি দিলাম আমি। একবার এই নাকে ট্রাই করি হ্যাঁ, যদি হয়। এই নাকে বলতে এই পাশটায় নাকের জল বেরিয়ে গেল তোমাদের জন্য। চলো হলো এই পাশে, আর একবার ট্রাই করি এই পাশে হ্যাঁ। চলো আবার ট্রাই করি এপাশে, আর একবার ট্রাই করি। এপাশে না কষ্ট হয়, কারণ আমার যে নাকের পড়া তো ভিতরে ডান্টিটা একটু বড়, তো ওটার সাথে বেঁধে যাচ্ছে বারবার। তো তাও চলো তোমাদের জন্য আর একবার করি, বেঁধে যাচ্ছে। আচ্ছা এপাশে করি হ্যাঁ। আসছে না গো, একবার দেখি।
এই লাস্ট আর একবার করব। তো চলো, ভিডিওটা বেশি বড় করবো না, কারণ অনেক বড় ভিডিও হলে মানে 10 মিনিটের বাইরে বেশি, মানে 10 মিনিটের বেশি আর কি ভিডিও হলে কেউ দেখতে চায় না। তো চলো আর একবার করবো। আসছে না গো, কী করি বলো তো। এসেও চলে গেল। আসছে না তো, কী করি বলো তো। তো ফ্রেন্ডস, আর হচ্ছে না, কী করবো বলো। এই ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আর হলো না, শেষটা হলো না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো প্লিজ, তোমরা বেশি বেশি করে শেয়ার করো আবার ভিডিওগুলো, যাতে আমি তাড়াতাড়ি করে আবার চ্যানেলটাকে একটু দাঁড় করাতে পারি। তোমাদের কাছে এইটুকুই রিকোয়েস্ট আমার। আর তোমরা কীরকম মানে নতুন নতুন কীরকম ভিডিও দেখতে চাও সেগুলো আমাকে কমেন্টের মাধ্যমে জানাও, তাহলে আমি সেই ভিডিওগুলো আর কি আমার মতো করে তোমাদের সামনে আর কি তুলে ধরবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।